হ্যালো, গুড মর্নিং, ওয়েলকাম টু ইসুস ওয়ার্ল্ড। তো আজকে সকালটা শুরু হয়ে গেছে বৃষ্টি দিয়ে। তো এত বৃষ্টি পড়ছিল, একদমই ডিউটি যেতে ইচ্ছে করছিল না, কিন্তু কি করব, ডিউটি তো যেতে হবে। ঝটপট রেডি হয়ে গেলাম, বাস এবার ডিউটির জন্য রওনা হয়ে পড়ি। তো দেখা হচ্ছে ডিউটি থেকে এসে। তো আজকে ভাবছি একটা কিছু স্পেশাল কিছু করা যাক। তো আমরা প্ল্যান করলাম ডিউটিতেই। তো আমরা বেরিয়ে পড়েছিলাম একটা রেস্টুরেন্ট যাব। তো বেসিক্যালি আমরা বাঙালি রেস্টুরেন্টের খোঁজ করছিলাম। তো একটা নতুন রেস্টুরেন্টের খোঁজ পেলাম। তো যাওয়া যাক, দেখি কেমন এক্সপিরিয়েন্স হয়। নতুন জায়গা, নতুন রেস্টুরেন্ট, জানি না কীরকম হবে। তো জানি না কেমন, ছোটো বড়ো কীরকম কী, দেখা যাক গিয়ে। যদি ভালো লাগে অবশ্যই আমি শেয়ার করবো, তো যদি খারাপ লাগলে সেটাও বলবো। তো দেখা যাক। অলমোস্ট পৌঁছে গেছিলাম আমরা। এটা একদমই আমাদের, যেখানে আমি থাকি সেখান থেকে একদমই কাছে ছিল, কিন্তু তাও একটু তো প্রবলেম হয়েছিল, একটু গলির ভেতরে। তো যাই হোক, গেলাম, দেখলাম পুরোটাই বাঙালিভাবে সাজানো আছে, কিন্তু খুবই ছোট ছিল, মানে একদমই ছোট। তো ওই একটাই টেবিল ছিল বসার জন্য, আর স্ন্যাক্স আইটেম খাওয়ার জন্য ওই জায়গাটা ছিল। তো খুবই কম জনের, ভাগ্যিস আমরা দুজন গেছি, তো না হলে বেশি জন মিলে গেলে হয়তো জায়গাই হতো না। তো জায়গা দেখে তো মানে রেস্টুরেন্টের বিচার করলে হবে না, তো ভাবলাম দেখি ট্রাই করি খাবার, কেমন খাবার হবে কি জানি। তো বাঙালি রেস্টুরেন্ট, বাঙালি তো মানুষজন, তো আশা করছিলাম হয়তো ভালো খাবার হবে। তো নিয়ে দেখি কীরকম মেনু কার্ড দেখে একটা ডিসাইড করবো ভাবলাম। তো আমাদেরকে জল দিয়ে গেল, জলটা দিয়ে গেল। আমরা জল যদিও খাইনি প্রথমে, তো আমরা মেনু কার্ড দেখে আমরা অর্ডারটা দেবো এবার। তো তো অর্ডার দিয়ে এখন খাবারের জন্য অপেক্ষা করছি, কখন আসবে। তো অর্ডারটা দিয়ে দিয়েছি। তো এখন তো আর কোনো কাজ নেই, তো তোমাদেরকে একটু দেখাচ্ছি কাজটা, ডেকোরেশনগুলো। তো এমনি ঠিক ঠিক আছে, ডেকোরেশন ছোট জায়গার ওপর ঠিক আছে, কিন্তু খাবারের টেস্ট কীরকম হবে সেটার উপর ম্যাটার করছে। তো তাও আমি একটু মেনু কার্ডগুলো দেখছিলাম, যে অর্ডার তো দিয়ে দিয়েছি, আর তো কোনো কাজ নেই। এবার দেখছিলাম যদি কিছু স্ন্যাক্স আইটেম নেওয়া যায়। তো তারপরে ভাবলাম স্ন্যাক্স আইটেম নিয়ে রাখবো কোথায়, আমরা যে থালিটা অর্ডার দিয়েছি দেখতেই পাচ্ছ যে চলে এসেছে খাবার, তো ওটাই রাখার জায়গা নেই। ভালোভাবে ডেকোরেট করব, যে ভালোভাবে রাখবো জিনিসগুলো সাজিয়ে, সেটাই সম্ভব হয়নি। তো কিভাবে মানে আরও কি স্ন্যাক্স অর্ডার দেবো, তো তাই আর কিছু নিলাম না। তো আমার যেটা সবথেকে খারাপ লেগেছে, এই যখন দিয়েছিল মাটির জায়গায়, তো এরকমভাবে মানে কাগজের ওই থালাগুলো তো দেওয়ার দরকার ছিল না, ওটা খুবই খারাপ লাগছিল। তো আমরা তাও খাওয়া শুরু করলাম, আর কি করব, কিছু তো করার নেই। তো আমরা খাওয়া শুরু করলাম। তো অনেক দিন পর বাঙালি খাবার পেয়ে মানে ভালো লাগছে, যে হ্যাঁ বাঙালি খাবার খাচ্ছি। কিন্তু সত্যি কথা বলতে খাবারগুলো মানে একদম ঠান্ডা ঠান্ডা ছিল, যে একটা গরম গরম ফ্রেশ সেটা ছিল না। খাবারগুলো দেখেই মনে হচ্ছে বাসি ছিল, মাইক্রোওভেনে গরম করে দিয়ে দিয়েছে, এরকম একটা। তো ভালোভাবে গরমটাও ভালোভাবে হয়নি, তো সব খাবারগুলোই ঠান্ডা ঠান্ডা লাগছিল। তো একমাত্র ভাতটা তাও মনে হলো একটু গরম, কিন্তু তাও না, মানে কি বলবো, জিনিসগুলো মনে হয় ওরা আগের দিনের রান্না করা বাসি খাবার, আমার যেটা মনে হলো। তো মোটামুটি ওই খেয়েছি, গেছি, কিছু তো খেতে হবে, তো অর্ডার দিয়েছি। মানে একটা জিনিস মনে হচ্ছে ভাগ্যিস বেশি কিছু অর্ডার দিইনি, মানে একটাই থালি আমরা অর্ডার দিয়েছিলাম। তো যেহেতু বাসন্তী পোলাও ছিল, তার সাথে ভাত ছিল, তো অনেকটা হয়ে যাবে আমাদের জন্য, তাই জন্য আর বেশি দিইনি। ভেবেছিলাম এক্সট্রা রাইস নিয়ে নেব পরে, তো সেটা দরকার হয়নি। এমনি আর ভালো লাগছিল না, তো এমনিও পেট ভর্তি হয়ে গেছিলো পুরো। তো তাই তাড়াতাড়ি খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরোবো। তো আগেই দেখানো উচিত ছিল খাবারটা কী কী দিয়েছিল। আগে তো আমরা ভাবলাম আগে একবার নিজেরা ট্রাই করি। তো বেগুন ভাজা ছিল, পাঁপড় ছিল, ভাত ছিল, দই ছিল, রুটি ছিল দুটো, তার সাথে কাবাব ছিল, তার সাথে চিকেন ছিল, তার সাথে বাসন্তী পোলাও, তরকারি ছিল একটা মিক্সড ভেজ, টমেটোর চাটনি ছিল, পোস্ত ছিল, ব্যাস এইগুলোই ছিল। তো আমরা আগে দেখাইনি, কারণ আগে আমরা ভাবছিলাম আগে নিজেরা খাই, নিজেরা টেস্ট করি খাবারগুলো কেমন, তারপরে বলবো। তো একটা জিনিস, আরও একটা জিনিস, যে পাঁপড়টা যে দিয়েছে,
দেওয়ার 1-2 মিনিটের মধ্যেই পুরো নরম হয়ে গেছিলো। তো মানে আমি কী বলবো, এরা যে সার্ভ করেছে না সেটা প্রপার ছিল, এরা না দিয়েছে মানে যে খাবারের টেস্ট কোয়ালিটি কিছুই ভালো ছিল না। কিন্তু তাও আমরা মানে এনজয় করেছি, খেয়েছি একসাথে গল্প করে করে, ব্যাস। এমনি ভালো ছিল, ঠিক আছে, কিন্তু ভালো ছিল না আর কি, মানে ওয়েস্ট অফ মানি। তো বেরিয়েই সামনে দেখতে পেলাম একটা পানের স্টল আছে, তো ওখান থেকে পান কিনবো আমরা ঠিক করলাম। তো অ্যাটলিস্ট মুখটা একটু ভালো হোক। অনেকটা খেয়ে নিয়েছি যদিও, মানে খাবার নষ্ট করিনি, টাকা দিয়ে কিনেছি তো নষ্ট কেন করবো, তো নষ্ট করিনি, খেয়ে এসেছি। তো ভাবলাম পান খাওয়া যাক, এখানে অনেক রকমের পান ছিল, তো কোনটা নেব তাই কনফিউজ হয়ে গেছি, বুঝতে পারছিলাম না। তো দেখতেই পাচ্ছ একটা টুথপিকের মধ্যে 2টো পান আছে, তার সাথে একটা চেরি দিয়েছিল। তো খাওয়া যাক, অনেক দিন পর মানে পান খাবো, এটা একটা বেশ মজা লাগছে। এমনিতেই ইউজুয়ালি বিয়ে বাড়িতে ছাড়া পান খাওয়া মানে খাইনি কখনো আমাদের বাড়ির ওখানে। তো যেতে যেতে ভাবলাম এত তাড়াতাড়ি রুমে গিয়ে কি করব, মর্নিং ডিউটি ছিল, হয়ে গেছে, খেয়ে দিয়ে এত এলাম, তো হজমও তো করতে হবে। তো ভাবলাম একটু ফ্রিতে পার্ক আছে একটা সামনেই, তো ওখানেই যাওয়া যাক। তো ওখানে গিয়ে তো দেখলাম অনেকেই বসে আছে, তো সিট খুঁজছিলাম ফার্স্টে কোথায় বসবো, কারণ এত মানে খাওয়া দাওয়ার পর আর হাঁটার মতো তো আর ক্ষমতা নেই, তো এখন একটু বসতে হবে, হজম করতে হবে খাবার। তো লোক হাঁটার জন্য আসে, আমরা এখানে বসে বসে গল্প করতে এসেছি, অনেকে বসেও আছে যদিও, দেখতেই পাচ্ছেন। তো আমরা সিট খুঁজছিলাম একটা ভালো দেখে জায়গা, তো যেখানে আমরা বসতে পারবো, বসে বসে 1-2টো রিলস বানাবো, গল্প করব, টাইম স্পেন্ড করব, ব্যাস তারপরে চলে যাব। তো ফাইনালি পেয়ে গেছি একটা ভালো জায়গা, কেউ নেই, ফাঁকা, তো এখানেই বসা যাক। ফার্স্ট বসে বসে লোককে দেখলাম অনেকক্ষণ, নিজেরা গল্প করলাম অনেকক্ষণ, রিলস বানালাম অনেকক্ষণ, এবার কি করব। তো এবারে আমরা রুমের দিকে যাচ্ছি, আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, আমাদের দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, মানে এবারে আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে। তো আজকের দিনটা মোটামুটি ওভারঅল ভালোই কেটেছে। তো এবার আমরা রুমে যাই, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই, গুড নাইট।